হ্যালো গাইস, আপনাদেরকে দেখানো হচ্ছে কালো কালারের একটি শার, অনেক চমৎকার দেখতে। দর্শক, খান ক্যাটেল রেঞ্জের কিছু এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে। অনেক চমৎকার চমৎকার দেখতে এই গরুগুলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসলে দেখতে এই গরুগুলো। দর্শক, আমি চেষ্টা করেছি বিভিন্ন পাশ থেকে ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। অনেকগুলো গরু একসাথে করে রাখা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার দেখতে এই গরুগুলো। অনেক চমৎকার দেখতে লাগছে। অনেক বড় এবং চমৎকার এই ষাঁড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে। দর্শক, এই গরুগুলোর প্রাইস আপনারা খামার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তাদের সাথে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, আমি খামারের ভিতর থেকে ভিডিওটি ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য যে অনেকগুলো গরু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ষাঁড়, অনেক চমৎকার চমৎকার কালো কালারের এবং অন্য কালারও আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে ভিডিও পেতে। দর্শক, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি বিভিন্নভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক বড় বড় এই গরুগুলো। দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন পেছন থেকে, এখন আমি আপনাদের গরুগুলোর সামনের পাশটা দেখাচ্ছি। অনেক সুন্দর এবং অনেক বড়, প্রত্যেকটা গরুই অনেক বড়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।